Oppo Reno 7 Pro কিছুদিন আগে আমাদের দেশে অফিসিয়ালি লঞ্চ হয়েছে Oppo Reno 6 আর এরই মধ্যে গ্লোবালি লঞ্চ হয়ে গেল Oppo Reno 7 সিরিজ, যেখানে Oppo Reno 7 এবং 7 Pro এই দুইটি ফোনকে লঞ্চ করেছে। তো আজকের ভিডিওতে Oppo Reno 7 Pro এর আনবক্সিং এবং ফার্স্ট লুক দেখব। তো ভিডিওটির সম্পূর্ণ অংশটুকু জুড়ে আমি তিতাস থাকবো আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আল্ট্রা ক্রিয়েটর ইউটিউব চ্যানেল। তো চলুন শুরু করা যাক। তো চলুন দেখে নিই ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে কী রয়েছে। তো বক্সটি ওপেন করলে ফার্স্টেই পাবে সিম ইজেক্টর পিন, ইউজার ম্যানুয়াল, ড্যান সিলিকন কেস পাবে। এরপরেই রয়েছে মেইন ডিভাইস অর্থাৎ ফোনটি। তারপরেই পাবে 65 ওয়াটের ফাস্ট চার্জার এবং USB Type-C কেবল। তো Oppo Reno 7 Pro ফোনটির ডিজাইন এবং আউটলুক খুবই সুন্দর। Oppo Reno সিরিজের যতগুলো ফোনকে লঞ্চ করা হয়েছে তার থেকে এই ফোনটার ডিজাইন বেশি সুন্দর এবং খুবই স্লিম এবং পাতলা একটি ডিভাইস, খুবই চমৎকার লাগছে। ফোনটির ওয়েট মাত্র 182 গ্রাম, বাট হাতে ধরে এর থেকেও কম ফিল হয়। ডিসপ্লে সেকশন, ফোনটির ডিসপ্লে সেকশন রয়েছে 6.55 ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যার রেজুলেশন ফুল HD প্লাস অর্থাৎ 2400x1080 পিক্সেল, 16 মিলিয়ন কালার, 402 ppi ডেন্সিটি, HDR10+ এর সাপোর্ট উইথ 90 হার্টজের রিফ্রেশ রেট। ফোনটির পিক ব্রাইটনেস 920 নিটস এবং ডিসপ্লেটিকে প্রোটেক্ট করছে কর্নিং গরিলা গ্লাস 5। তো ডিসপ্লেটির চিন এবং বেজেলস একদমই চিকন রাখা হয়েছে এবং ডিসপ্লেটির টপ লেফট পজিশনে রয়েছে সিঙ্গেল পাঞ্চল সেলফি ক্যামেরা। ওভারঅল বলতে গেলে ডিসপ্লেটি এক কথায় অসাধারণ। এবার কথা বলা যাক ফোনটির সবথেকে হাইলাইট আকর্ষণ, আর সেটি হচ্ছে ক্যামেরা সেকশনকে নিয়ে। আপনারা হয়তো জানেন বেসিক্যালি Oppo Reno 6 সিরিজের ক্যামেরার জন্যই বিখ্যাত, স্পেশালি সেলফি ক্যামেরা। তো ফোনটির রেয়ার প্যানেল রয়েছে কোয়াড ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরাটি হচ্ছে 50 মেগাপিক্সেল, যার অ্যাপারচার f1.8। সেকেন্ড ক্যামেরাটি হচ্ছে 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড লেন্স, এবং বাকি দুইটি ক্যামেরার মধ্যে একটি ক্যামেরা হচ্ছে 2 মেগাপিক্সেল ম্যাক্রো সেন্সর, বাট আরেকটি কি সেন্সর রয়েছে এই বিষয়ে কোনো অফিসিয়াল তথ্য নেই। এবং ফোনটির ফ্রন্টে প্রোভাইড করা হয়েছে 32 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যার অ্যাপারচার f2.4। ক্যামেরার পারফরমেন্সের কথা বলতে গেলে ফোনটির প্রত্যেকটি সেন্সর দিয়েই ডে অর লো লাইট দুই ধরনের লাইট কন্ডিশনে বেশ ভালো কোয়ালিটির ছবিকে ক্যাপচার করতে পারবে। ছবিতে পর্যাপ্ত পরিমাণ ডিটেলস এবং শার্পনেস রয়েছে, সেই সাথে ছবিগুলোর ডাইনামিক রেঞ্জও যথেষ্ট ভালো পেয়েছি। এবং ফোনটি দ্বারা সর্বোচ্চ 4K 30 fps ভিডিও রেকর্ড করতে পারবে। ওভারঅল বলতে গেলে ফোনটির ক্যামেরা সেকশন যথেষ্ট ভালো লেগেছে। তো এবার কথা বলা যাক ফোনটির হার্ডওয়্যার সেকশনকে নিয়ে। তো Oppo Reno 7 Pro ফোনটির প্রসেসর সেকশনে রয়েছে Mediatek Dimensity 1200 Max 5G অক্টোকোর প্রসেসর, যার একটি কোর হচ্ছে 3 GHz Cortex A78 এবং আরও 3টি কোর হচ্ছে 2.6 GHz Cortex A78 এবং বাকি 4টি কোর হচ্ছে 2 GHz Cortex A55 এবং এর গ্রাফিক্স সেকশনকে পাওয়ার প্রোভাইড করছে Mali G77 MC9 64 বিট। ফোনটিতে টোটালি দুটি র্যাম ভেরিয়েন্ট রয়েছে, 8 256GB এবং 12 256GB, এবং সেই সাথে ফোনটিতে রয়েছে 7GB পর্যন্ত ভার্চুয়াল র্যাম, এবং র্যাম টাইপটি হচ্ছে LPDDR4X এবং স্টোরেজ টাইপটি হচ্ছে UFS 3.1। তো ফোনটির পারফরমেন্স, বেসিক্যালি গেমিং পারফরমেন্সের কথা বলতে গেলে Mediatek Dimensity 1200 Max একটি ক্যাপাবল প্রসেসর, যার পারফরমেন্স যথেষ্ট ভালো। পাবজিতে HDR গ্রাফিক্স এবং হাই ফ্রেম রেটে গেম প্লে করতে পারবে। গেম প্লে যথেষ্ট ভালো ছিল, তেমন কোনো লেগ বা ফ্রেম ড্রপ পায়নি। ওভারঅল বলতে গেলে বেশ ভালো কোয়ালিটির গেম প্লে পেয়ে যাবেন। এবং ফোনটির রয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটিও খুবই ফাস্ট এবং অ্যাকুরেট, সেই সাথে ফেস আনলক সিস্টেমও রয়েছে। ফোনটির কানেক্টিভিটির কথা বলতে গেলে Wi-Fi 6, ব্লুটুথ 5.2, 5G 11 ব্র্যান্ড সাপোর্ট করে, ডুয়েল 4G ভোল্ট সাপোর্টেড এবং ওয়াইফাই কলিং করতে পারবে। ফোনটির অপারেটিং সিস্টেমে রয়েছে Android 11 এবং ইউআইতে রয়েছে ColorOS 12। তো এবার কথা বলা যাক ফোনটির ব্যাটারি সেকশনকে নিয়ে। ফোনটির ব্যাটারি সেকশনে প্রোভাইড করা হয়েছে 4500 mAh ব্যাটারি এবং 65 ওয়াটের ফাস্ট চার্জার, যেই চার্জারটিকে দিয়ে এই ব্যাটারিটিকে ফুল চার্জ করতে 30 থেকে 32 মিনিট মতো সময় লাগে। এবং ব্যাটারি ব্যাকআপের কথা বলতে গেলে 1 থেকে 1.5 দিন অনায়াসে ইউজ করতে পারবে এবং হেভি গেমিংয়ে আর মাল্টি টাচ স্ক্রিনে 7 থেকে 8 ঘন্টার স্ক্রিন অন টাইমকে পেয়ে যাবে।
তো এটি ছিল Oppo Reno 7 Pro এর ফুল ডিটেলস। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক প্রোভাইড করতে পারেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করতে পারেন। তো কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। থ্যাঙ্কস ফর ওয়াচিং।